Hello, Assalamu alaikum everyone. How are you? Today I will share a recipe from my hometown, Naugan Mahadipur. It's a very special recipe from my town, and we can say that this recipe name is katla মাছের head পোলাও বা মাথার পোলাও আর কি। তো এখানে আমি মাছের মাথাটাকে সুন্দর মতো করে ধুয়ে নিচ্ছি। এখানে শুধু আমি মাছের মাথাই দিই নাই, মাছের লেজাটাও বা মাছের বুকের অংশটাও দিয়েছি। তো এটার জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। রান্নার জন্য আমি ইনগ্রিডিয়েন্টসে আবার সরিষার তেলও ইউজ করছি। বাটা মশলা নিয়েছি, দালচিনি, রসুন বাটা, জিরা কুচি। এর জন্য আমি প্যানটাকে গরম করে নিচ্ছি। সরিষার তেল আমি ঢেলে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সরিষার তেল না গরম হয়েছে গরম করে নিব। এই যে জিরা কুচি দিচ্ছি, কারণ মাছের যে গন্ধ থাকে সেটাকে নিবারণের জন্য আমি জিরা কুচি দিয়েছি। আর তারপরে আমি আস্তে আস্তে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ইউজ করব। পেঁয়াজ কুচি প্রথমে দিলাম, যতক্ষণ না পর্যন্ত বাদামি রং হয়েছে এটাকে সুন্দর মতো করে নাড়তে চাড়তে থাকবো। আর নাড়ার পরে দেখবেন যে সুন্দর মতো করে স্মেল চলে আসছে। তো আমার মতো আপনারাও দেখবেন যে গন্ধর সঙ্গে সঙ্গে রান্না করবেন, দেখবেন যে রান্নার একটা সুন্দর ফ্লেভার পাবেন আর কি। তো তারপরে আমি এখানে অল্প করে মানে কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি। আপনারা দেখেছেন যে আমি অনেকগুলো কাঁচামরিচ ইউজ করেছি, কিন্তু এখানে আমি অল্প করে ইউজ করলাম, কারণ প্রত্যেকটা ফ্লেভার দেওয়ার জন্য। তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি সুন্দর মতো করে গুঁড়ো মশলা, এটা গুঁড়ো ঝাল বলে। তারপরে দিয়ে নিচ্ছি হলুদ। তারপরে আমি দিয়ে নিচ্ছি এখানে বাটা মশলাগুলো। এখন রসুন বাটা দিয়ে নিচ্ছি, দালচিনি দিয়ে নিলাম, জিরা দিয়ে নিলাম। এগুলোকে সুন্দর মতো করে নেড়ে চেড়ে নিব। তারপরে ফ্লেভারের জন্য আমি দালচিনি গোটা দিব। কিন্তু ভাই এটা এত শক্ত, আমি তো কাটতেই পারছি না। পরে অবশেষে এটাকে ভেঙে দিলাম। তো এটাকে ভাঙার পরে আমি আদা নিয়েছিলাম, আদাটাকে সুন্দর মতো করে থেতলে দিয়ে এটা 1 চামচের মতো হয়েছে। তো এটাকে আমি দিয়ে দিলাম আমার কুকের মধ্যে। তারপরে দেখতে পাচ্ছেন যে এটা সুন্দর একটা রং এসেছে, স্মেলটার সাথে জাস্ট ওয়াও। তারপরে এখানে আমি মাছের মাথাটাকে আলতো করে দিয়ে দিচ্ছি। শুধু মাছের মাথা না, বললামই তো আগে যে মাছের মাথার সাথে লেজ, তারপর মাছের বুকের অংশটুকু আমি দিয়ে দিচ্ছি এখানে। তো এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো করে ভালো একটা কালার যখন আসবে তখন এটার মধ্যে একটু পানি দিব। তো রান্না করতে গেলে তো দুনিয়ার ময়লা পড়ে, আমার মধ্যেও ডিফারেন্ট কিছু না, হলুদের গুঁড়া ফেলে দিয়েছিলাম চুলার মধ্যে। তো পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আপনারা যেরকম লবণ খান আপনারা সেভাবে করে দিয়ে নেবেন, আমি আমার মতো করে দিয়েছি। তো বলেছিলাম যে কাঁচামরিচ একবারে দিব না, একটু একটু করে দিব ফ্লেভারের জন্য। এখানে আবার দিয়েছি কাঁচামরিচ। তো মাছের মধ্যে একটা সুন্দর স্মেল আসবে। আর এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, চালটা আজকেই নিয়ে এসেছি। আর এত সুন্দর এই চালটা, গন্ধের সঙ্গেই মনে হচ্ছিল যে একটু এমনিই খাই। তো এমনি খেয়ে টেস্ট করে দেখলাম, যাক মাশাআল্লাহ ভালো চালটা। চালটাকে ভালো পরিপাটি করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নিয়ে আমি এই মাছের মধ্যে দিয়ে দিব। তার আগে মাছটাকে সুন্দর মতো করে আগে কুক করে নিতে হবে। এটা যখন একটা সুন্দর রং আসবে তখন আপনারা চালটা ইউজ করবেন। তো দেখতে থাকুন আমি কিভাবে করে পর্যাপ্ত পরিমাণে কুক করার পরে আমি চালটা ইউজ করছি। তো কোনো জিনিসই ফেলনা না, আদা যে বেটেছিলাম এই পানিটা দিয়ে আমি আবার মাছটা কষিয়ে নিচ্ছি। আপনারাও এরকম মশলা বাটার পরে পানি ফেলে দিবেন না, ধুয়ে ফেলবেন না। তো সাথে সাথে ওটা ধুয়ে এর মধ্যে পানি দিয়ে ফেলবেন। তো কোনো জিনিস নষ্টও হইল না, বরং ভালোও থাকলো। তো এটা সুন্দর, দেখতেই পাচ্ছেন যে রং চলে এসেছে। তো ঝরানো চালগুলো পানি ঝরানো চালগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে প্রায় 40 মিনিটের মতো কুক করতে হবে। তো 40 মিনিটের আগে যদি কারো হয়ে যায় এটা আবার ডিপেন্ড করবে যে আপনি কিভাবে করে কুক করছেন, জালের উপর ডিপেন্ড করবে, চুলার তাপের উপর ডিপেন্ড করবে আর কি। তো আমি এখানে সুন্দর মতো চালটা নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো পানি দিব, এখানে পানি দিলাম, তারপরে আবার কাঁচামরিচ একটু দিয়ে দিলাম,
আবার যাতে চালের মধ্যে একটা ফ্লেভার আসে। আপনারা হয়তো বা কাঁচামরিচ একবার ইউজ করেন, কিন্তু আমি এখানে আলাদা আলাদা করে ইউজ করি। মানে শুধু এই রান্নায় না, আমি সব রান্নায় আলাদা আলাদাভাবে ইউজ করে থাকি। এই যে ঢাকনা দিচ্ছি, এটা আমি লো হিটে কুক করেছি। এত সুন্দর স্মেল হয়েছে, গন্ধ শুনে মনে হচ্ছে যে এখনই টেস্ট করি। তো এটার ফ্লেভারসের জন্য আমি ঘি ইউজ করছি উপরে, ভালো মতো করে ঘি দিয়ে দিলাম। ঘিটাও আমার গ্রাম থেকে আনা, আমার খালা বানিয়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে অনেক। আপনারা চাইলে বাসায় মধ্যে ফ্রি টাইমে এরকম করে কুক করতে পারেন। যে মাছের মাথা, লেজ অনেকেই উচ্ছিষ্টভাবে খায়, হ্যাঁ, এটা আপনারা ফেলে দেন বা বুয়াদের দিয়ে দেন, এরকম করে না দিয়ে এটাকে সুন্দর মতো করে রেসিপি বানিয়ে খেতে পারেন। শুধুমাত্র তেহারি দিয়েই যে মাংস বানিয়ে যে পোলাও দিয়ে খেতে হবে এমন কিন্তু না, মাছ দিয়েও খাওয়া যায়। এই যে দেখেন আমি কাতলা মাছ দিয়ে বানিয়ে ফেলেছি। সো আমি এখন সার্ভ করছি আমার জন্য। দেখেই মনে হচ্ছে যে মানে সার্ভ না করে পাতিল থেকেই খাই, এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তো পাশে আপু বলছিল যে আপু কী রান্না করেছেন আজকে, তো ওনাকেও টেস্ট করার জন্য দিয়েছি, যদিও এখনও রিভিউ দেয় নাই। এখানে আমি সুন্দর মতো করে সার্ভ করে নিয়েছি, সাথে নিয়েছি টমেটো, শসা, আর এত সুন্দর রং হয়েছে, আর স্মেল তো জাস্ট ওয়াও। মানে সুন্দর মতো করে কুক করতে পেরেছি আমি, জাস্ট আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, সুন্দর মতো করে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। থ্যাংক ইউ।